নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আমি নীলাব্র চ্যাটার্জি আর আপনারা দেখছেন নীলাব্র যোগা। তো আজকে আমি আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে এসেছি যেখানে আমরা জানতে পারবো যে মানুষের দেখবেন ম্যাক্সিমাম টাইমেই সাধারণ কাশি বা সর্দি এটার জিনিসটা লেগেই থাকে। তো এই জিনিসটাকে রিকভারি কীভাবে করবেন আপনারা। এখন তো শীতকাল চলে এসেছে, তো এটা তো একটা হওয়াটা স্বাভাবিক জিনিস। বাট অনেক সময় থাকে কি মানুষের অনেক সময় কোনো কিছু একটুখানি ঠান্ডা ফ্যান চালালেই হাঁচি হয় বা আপনার ধরুন ঠান্ডা লেগে যায়, এই একটা ধাত অনেকজনেরই থাকে। তো এই জিনিসটাকে রিকভারি আমরা কি যোগাসন দিয়ে করতে পারবো, তো আজকে আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো প্রতিবারের মতন আমি এবারেও বলবো যে ফ্রি হ্যান্ড এক্সারসাইজগুলি অবশ্যই যে কোনো রকম যোগাসন প্র্যাকটিস করার আগে করে নেবেন। যদি এখনও পর্যন্ত ফ্রি হ্যান্ড এক্সারসাইজের ভিডিওটি না দেখে থাকেন তো নিচে ডেসক্রিপশানে আমার লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তো চলুন আজকে আমরা জেনে নিই যে সাধারণ নর্মালি ঠান্ডা লেগে গেলে বা সর্দি কাশির জন্য আমরা কি যোগাসন প্র্যাকটিস করতে পারি। তো চলুন ডাইরেক্ট এবার ভিডিওটিতে চলে যাওয়া যাক। তো বন্ধুরা, তো আজকে আমরা চলুন এবার জেনে নিই যে আমরা নিজেদের যে নর্মালি সর্দি কাশি যেগুলো লেগে থাকে সেই জিনিসগুলো থেকে আমরা রক্ষা পাওয়ার জন্য কি যোগাসন আমরা প্র্যাকটিস করতে পারি। তো এর জন্য আপনারা প্রথমেই যেটা করতে পারেন সেটা হচ্ছে উত্থানাসন। এই উত্থানাসন করা প্র্যাকটিস হয়ে গেলে এরপরে আপনারা করতে পারেন হচ্ছে অধোমুখ শবাসন। এই অধোমুখ শবাসনের পরে আপনারা করতে পারেন হচ্ছে ধনুরাসন। এই ধনুরাসন থেকে আপনারা এবারে উঠে বসার পরে আপনারা করতে পারেন হচ্ছে উষ্ট্রাসন। এই যে কটা আমি আসন বলবো না, সে সব কটা আসনেরই ভিডিওর লিঙ্ক কিন্তু আমার নিচে ডেসক্রিপশানে দেওয়া আছে, আপনারা সেখান থেকে পারলে গিয়ে দেখে নিতে পারেন। তো এবারে আপনার যখন উষ্ট্রাসন করা হয়ে গেল, এরপরে আপনারা প্র্যাকটিস করতে পারেন হচ্ছে সর্বাঙ্গাসন, এবং সর্বাঙ্গাসন থেকেই আপনারা করতে পারেন হচ্ছে হলাসন। এছাড়াও করতে পারেন আপনারা সেতুবন্ধ আসন, আর এছাড়াও আপনারা কিন্তু করতে পারেন হচ্ছে অর্ধ মৎস্যেন্দ্রাসন। এই সবকটা আসন কিন্তু খুবই একটি উপকারী একটা আসন এই সমস্ত সর্দি কাশি এই জিনিসগুলোকে রিকভার করার জন্য। আর আপনারা প্রাণায়ামের মধ্যে করতে পারেন হচ্ছে কপালভাতি করতে পারেন এই ক্ষেত্রে। এছাড়াও আপনারা কিন্তু অনুলোম বিলোম করলেও কিন্তু প্রচুর উপকার পাবেন। তো এই সমস্ত আসনগুলো আপনারা রেগুলার বেসিসে প্র্যাকটিস করুন, দেখুন অবশ্যই কিন্তু আপনারা নিজেদের নর্মালি সর্দি কাশি থেকে আপনার হাত থেকে রক্ষা পাবেন। আর হ্যাঁ, এই যে কটা আসন বা প্রাণায়াম যে কটা বললাম সেই কটা করার পরে আপনারা কিন্তু শবাসনে বিশ্রামটা নিতে ভুলবেন। এই শবাসনে বিশ্রাম নেবেন, তারপরে আপনারা নর্মালি যেমন নিজের কাজ আছে সেই কাজ করতে পারেন। বন্ধুরা, তো আপনারা দেখলেন যে আমরা জ্বর সর্দি কাশি নর্মালি হওয়ার যে একটা টেন্ডেন্সি অনেকজনের থেকে থাকে, সেই জিনিসটাকে আমরা রিকভার করার জন্য কি যোগাসন প্র্যাকটিস করতে পারি। তো যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছে, আর আপনার পরিচিতদের মধ্যে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে অন্য একটি আসনের সঙ্গে। আর হ্যাঁ, এখনও পর্যন্ত যদি এই ফ্যামিলির একটা মেম্বার না হয়ে থাকেন তো নিচে যে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটা আছে সেটাকে প্রেস করে আপনারা এই ফ্যামিলির একটা মেম্বার হয়ে যেতে পারেন। তো চলুন দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণের জন্য থ্যাংক ইউ।